আজ আমরা কালের খেয়া কবিতাটা নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করব। নববর্ষ মানেই তো চারদিকে উৎসব, নতুন আশা, তাই না? কিন্তু এই কবিতাটা জানেন, ব্যক্তিগত অনুভূতির সাথে সমাজের কঠিন বাস্তবতাকে এমনভাবে মিশিয়ে দেয় যা সত্যি ভাবায়। চলুন এর মূল তিনটে দিক একটু দেখে নিই। প্রথমত, কবিতাটা শুরুই হচ্ছে এক ধরনের বিষণ্ণতা দিয়ে। মানে, একদিকে যখন সবাই শুভ নববর্ষ বলে মেতে উঠেছে, ঠিক তখনই কবি মনে করিয়ে দিচ্ছেন পুরনো বছরের ক্লান্তি, না পাওয়ার যন্ত্রণা আর ভাঙা স্বপ্নগুলোর কথা। দ্বিতীয়ত, এই হতাশার পাশেই আছে নতুন করে জেগে ওঠার একটা তীব্র ইচ্ছে। কবি নতুন বছরে সূর্যকে দেখছেন একেবারে আশার প্রতীক হিসাবে। মানে শুকনো পাতা ঝরে পড়ার মতোই পুরনো কষ্ট ঝেড়ে ফেলে নতুন করে শপথ নেওয়ার কথা বলা হচ্ছে, যেখানে নীরব আশা থেকেই নতুন জীবন জেগে উঠবে। আর সবশেষে কবিতাটা একটা কঠিন সামাজিক বাস্তবতার দিকে আঙুল তোলে। ক্যালেন্ডারের পাতা তো বদলায়, কিন্তু সমাজের ওই দরিদ্র শ্রমিক বা ক্ষুধার্ত শিশুর জীবনে কি আদৌ কিছু বদলায়? তবে সব হতাশা ছাপিয়ে তরুণদের চোখে নতুন সমাজ গড়ার স্বপ্ন দেখিয়েই কিন্তু কবিতাটা শেষ হয়। আসলে কালের খেয়া নববর্ষের আনন্দ আর তার ভেতরের বিষাদ ও সামাজিক দায়িত্ববোধের এক দারুণ মিশ্রণ। নতুন বছরের প্রথম পাতায় কুয়াশা ভেদ করে সূর্য ওঠে, তবু আমার অন্তরে জমে থাকে এক না পাওয়ার কঠিন ক্ষত। সবাই বলে শুভ নববর্ষ এসেছে আশার রঙে রেঙে, ফুলের মালা পরে। পুরাতন ক্যালেন্ডারের পাতায় ক্লান্তির ধুলো, অশ্রু আর ভাঙা স্বপ্নের অঙ্ক। নতুন সূর্যের কিরণে ভাজে প্রভাতী বেনু, গড়ে হৃদয়ে আশ্বাস। শুষ্ক পাতা ভাঙে শোকের বন্ধন, ঝেড়ে ফেলে গ্রীষ্মের দীর্ঘ নিঃশ্বাস। প্রতিটি প্রহরে যেন আগামীর পানে চাওয়া নবসংকল্প গাথা। এসো নববর্ষ, এসো প্রভা, নীরব আশায় আনো জীবন রব। এসেছ বসন্তের মতো শান্তি ও ছায়া হয়ে, জীর্ণ কুসুমে রৌদ্রে ঢাকা। ধূসরতা ঝরুক, এসো বর্ণে সুরে ছন্দে, প্রেমের গান ধ্রুবতায়। পাশে দাঁড়িয়ে শ্রমিক, ক্ষুধার্ত শিশু, ভবিষ্যৎ অন্ধ। সমাজে নতুন কিছুই হয় না, বর্ষ বদলায়, রয়ে যায় ক্রন্দ। গৃহদ্বারে কম্পিত হয় দ্বীপ, কুসুম গাঁথা স্তব। নবচেতনায় প্রবাহিত হয় স্বপ্নের অনন্ত স্রোতের সয়। গ্রামের ধান খেতে বাজে মোহময় মুরলীর সুর। প্রেমে, দানে, কর্মে, গানে পূর্ণ হোক জীবনের দ্বন্দ্ব। প্রেম হবে স্বীকৃত, সমাজ সকলের আশ্রয়। তবু চোখে স্বপ্নের বদলে শুধু ভাঙা পৃথিবী আর ক্লান্ত হাসি। সকল আধার পেরিয়ে উঠুক দীপ্ত অর্ঘ্য সমাজের তরে। হাতে সব অভয়বাণী, নবীন হৃদয়ে রচিত শুভ নববর্ষের গীতস্বর। নমস্কার দর্শকবৃন্দ, আমার এই নতুন ইউটিউব চ্যানেল আলোছায়ার কবিতা তে আপনাদের স্বাগতম। আমরা আমার মৌলিক রচনা কালের খেয়া কবিতা নিয়ে আলোচনা করলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন সবার আগে নতুন আপডেট পাওয়ার জন্য।